আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। ওয়েলকাম জানাচ্ছি আমার চ্যানেলে নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে কোনো খাবারের রেসিপি তৈরি করে দেখাচ্ছি না, কিন্তু যে রেসিপি দিচ্ছি তা কিন্তু খুবই উপকারী। আজকে আমি দুটি ইমিউনিটি ড্রিঙ্কের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি রেসিপি দুটি আপনাদের ভালো লাগবে এবং কাজেও আসবে। রেসিপিটি দেখতে আমার সাথেই থাকুন। আর আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। প্রথম ইমিউনিটি ড্রিঙ্কটি তৈরি করার জন্য একটি পাত্রে আমি নিয়ে নিয়েছি 3 কাপ পানি। দিয়ে দিচ্ছি 3 ইঞ্চি লম্বা এক টুকরো আদা কুচি। আরও দিয়ে দিলাম 2 টুকরো দারুচিনি। ওয়ান টিস্পুন হলুদ গুঁড়া। এক্ষেত্রে কাঁচা হলুদও দেওয়া যাবে, আমি হলুদ গুঁড়োটাই দিচ্ছি। আর আপনাদের কাছে যদি ফ্রেশ আদাটা না থাকে তাহলে আদা পাউডারও দিতে পারবেন। আরও দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন ব্ল্যাক পেপার পাউডার। এই ব্ল্যাক পেপার পাউডারটা কিন্তু অবশ্যই দিবেন, তা না হলে কিন্তু আদা এবং হলুদের গুণাগুণ কিন্তু পাবেন না। তাই ব্ল্যাক পেপার পাউডারটা অবশ্যই ব্যবহার করবেন। এখন এই পানিটাকে ফুটিয়ে নিচ্ছি। 5 থেকে 10 মিনিট পানিটাকে ফুটিয়ে নেওয়ার পর কিন্তু পানির ঘনত্বটা একটু বেড়ে যাবে। দেখুন পানিটা একটু ঘন হয়ে গিয়েছে এবং রংটাও পরিবর্তন হয়ে গিয়েছে। আদার নির্যাস এবং দারুচিনির নির্যাস বের হয়ে পানিটা কিন্তু পরিবর্তিত হয়ে গিয়েছে। এখন আমি গ্লাসে সার্ভ করে নিচ্ছি। গরম গ্লাসে যে কোনো ড্রিঙ্ক ঢালার আগে একটু করে দিয়ে দিলে এতে করে গ্লাসে ক্র্যাক হওয়ার সম্ভাবনা থাকে না। তাই আমি চামচ দিয়ে প্রথমে একটু ড্রিঙ্ক গ্লাসে দিয়ে এরপরে চামচের উপরে ড্রিঙ্কটাকে ঢেলে নিচ্ছি। এতে করে গ্লাসটা ফাটার সম্ভাবনা কমে যায়। প্রতিদিন সকালে এই ড্রিঙ্কটি পান করলে কিন্তু শরীর যেমন ঝরঝরে এবং সতেজ ফিল করবেন, তেমনি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাও কিন্তু বৃদ্ধি পাবে। বর্তমান এই মহামারীর পরিস্থিতিতে আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাটা বাড়ানো খুবই জরুরি। আর এজন্য নিয়মিত এক্সারসাইজ এবং সঠিক পরিমাণে খাবার দাবারের পাশাপাশি কিন্তু আমাদের এরকম ড্রিঙ্কও পান করা উচিত। এই ড্রিঙ্কটি শরীরে ইমিউন সিস্টেমকে স্ট্রং করে এবং ইনফ্লামেশন থেকেও কিন্তু রক্ষা করে। ক্লান্তি এবং অবসাদ থেকে মুক্তি দেয় এই ইমিউনিটি ড্রিঙ্কটি। প্রতিদিন সকালে যেভাবে চা পান করেন ঠিক সেইভাবে সিপ সিপ করে এই ড্রিঙ্কটি পান করলে সারাদিনে কাজ করার ক্ষমতা কিন্তু বৃদ্ধি পায় এবং ক্লান্তি অবসাদ থেকে মুক্তি পাওয়া যায়। একসাথে বেশি করে এই ড্রিঙ্কটি বানিয়ে একটু পরপর গরম করে করে খেয়ে নিলেই কিন্তু অনেক উপকারে আসে। আশা করছি আমার এই ইমিউনিটি ড্রিঙ্কটি আপনাদের ভালো লাগবে এবং আপনারাও পান করে এর উপকারিতা পাবেন। এখন চলে যাওয়া যাক দ্বিতীয় ড্রিঙ্কটি তৈরি করতে। দ্বিতীয় ড্রিঙ্কটি অবশ্যই আপনাদের ভালো লাগবে, যেহেতু সেটি দুধ দিয়ে তৈরি। আর দ্বিতীয় ড্রিঙ্কটি তৈরি করার জন্য আমি প্রথমেই একটি পাত্রে নিয়ে নিব 3 কাপ লিকুইড মিল্ক। আমি এখানে গরুর দুধটা ব্যবহার করছি, আপনারা চাইলে কোকোনাট মিল্ক কিংবা আলমন্ড মিল্কও ব্যবহার করা যাবে। দুধটাকে একটু গরম করে নেওয়ার পর এতে দিয়ে দিব 3 থেকে 4টা এলাচি। থেকে 4টা এলাচি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন ক্রাশ করা আলমন্ড, দুটো খেজুরকে আমি কুচি করে কেটে দিয়ে দিয়েছি
আরও দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন পিস্তাশিও গুঁড়ো। বাদাম এবং খেজুরের পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী অ্যাডজাস্ট করে নিতে পারেন। দুধটা যখন এরকম গরম হয়ে আসবে তখন এতে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন হলুদের গুঁড়া এবং হাফ টিস্পুন ব্ল্যাক পেপার। আগেও যেটা বলেছি, ব্ল্যাক পেপার না দিলে কিন্তু হলুদের গুণাগুণ পাবেন না, তাই অবশ্যই ব্ল্যাক পেপারটা ব্যবহার করবেন। ব্ল্যাক পেপারটা দিয়ে এখন নেড়ে দুধটাকে ফুটিয়ে নিচ্ছি। দুধটা ফুটে উঠেছে আর আমাদের ড্রিঙ্কটাও কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এই ড্রিঙ্কটি কিন্তু গোল্ডেন মিল্ক নামেও পরিচিত। প্রতিদিন রাতে ঘুমানোর আগে এই ড্রিঙ্কটি পান করলে অনেক ভালো ঘুম হয়। আর আমরা সবাই জানি ঘুম কিন্তু ইমিউনিটি বাড়ানোর একটি কি ফ্যাক্টর। যদি আপনার ঘুম ভালো হয় তাহলে কিন্তু আপনার ইমিউন সিস্টেমও স্ট্রং হয়। তাই রাতে ভালো ঘুম কিন্তু অপরিহার্য। প্রতিদিন রাতে আপনারা এই ড্রিঙ্কটি পান করে ঘুমালে অবশ্যই ভালো ঘুম হবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়বে এবং শরীরে অনেক শক্তি পাওয়া যায়। আগের মতোই আমি গ্লাসে একটি চামচের উপর ড্রিঙ্কটি ঢেলে নিচ্ছি যেন গ্লাসটি ফেটে না যায়। খুব সহজেই কিন্তু তৈরি হয়ে গেল খুবই উপকারী দুটি ড্রিঙ্ক। আর আপনারা মিষ্টি খেতে পছন্দ করলে এ পর্যায়ে মধু মিশিয়ে নিতে পারেন। আমি এখানে 1 টিস্পুন মধু মিশিয়ে নিয়েছি। প্রতিদিন সকালে প্রথম ইমিউনিটি ড্রিঙ্কটি এবং রাতের বেলা ঘুমোতে যাওয়ার আগে এই দুধটি খেলে কিন্তু আমাদের শরীর অনেক বেশি সতেজ এবং কর্মক্ষম হয় আর রোগ প্রতিরোধ ক্ষমতাও বৃদ্ধি পায়। প্রতিদিন নিয়ম করে ব্যায়াম করার পাশাপাশি আপনারা এই ড্রিঙ্কটি পান করে দেখবেন আর পরিবর্তনটা নিজেরাই ফিল করবেন। আশা করছি আজকের আমার এই উপকারী দুটি ড্রিঙ্কের রেসিপি আপনাদের ভালো লেগেছে। উপকারী এই ড্রিঙ্ক দুটির রেসিপি যদি আপনাদের ভালো লাগে প্লিজ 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 বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আপনারা যদি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন প্লিজ সাবস্ক্রাইব করবেন। আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করতে কিন্তু ভুলবেন না। এতে করে আমার পরবর্তী রেসিপি আপলোডের সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। স্টে সেফ, স্টে হেলদি। খোদা হাফেজ।